বন্ধুরা, একটি ছেলে একটি ছোট ডিম খুঁজে পায়, কিন্তু এটা কিসের ডিম তা দেখার জন্য লোকটি ডিমের কেয়ার করা শুরু করে। প্রথমে লোকটি ডিমটিকে সঠিক টেম্পারেচারে রাখার জন্য এমন একটি বক্স বানায় যেখান থেকে টেম্পারেচার মেনটেন করতে পারে। লোকটি বক্সের উপর একটি ছোট ফ্যান লাগায় এবং তার উপরে একটি এলইডি বাল্ব লাগায়। বন্ধুরা, এই লোকটি মাঝে মাঝে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখে ডিমের ভিতরের বাচ্চা কতটুকু গ্রোথ হয়েছে। এমনভাবে কিছুদিন কেটে যায় এবং এরপর বাচ্চাটি ডিম ফুটে বের হয়। এরপর লোকটি আরো বেশি কেয়ার করা শুরু করে। বাচ্চাটির খাবারের জন্য সে মার্কেটে যায় এবং পাখির খাবার কিনে আনে। সময় মতো লোকটি পাখির বাচ্চাটিকে খাবার খাওয়াতে থাকে। কিছুদিন পরে বাচ্চাটির গায়ে পশম ওঠা শুরু করে এবং দেখতে দেখতে বাচ্চাটি বড় হওয়া শুরু করে। বড় হওয়ার পর পাখিটি একটি তোতা পাখিতে পরিণত হয়। পাখিটি এখন সবসময় তার মালিকের সাথে সাথেই থাকে। এই লোকটির পাখিটির জীবন বাঁচাতে এত কষ্ট করার জন্য একটি লাইক করে দিন।